ওয়ালটনের না, ওয়ালপুল তো ভালো, ওয়ালপুল তো ভালো, ওয়ালপুল ভালো ইন্ডিয়ান। ওয়ারেন্টি গ্যারান্টি আর এইটা কত লিটার? 30। 30 এটা কত লিটার? এটাও 30, এটাও 30। এটা 2 বছরের ওয়ারেন্টি পাবো। আর এটা 1 বছর পার্সে, আর মোটরের পাবেন আপনি 5 বছর। এটা 2 বছর অল পার্টস সার্ভিস পাবেন। এটার দাম কত? এটা তো 17,000 আর এটা তো 23,000। এটা তো এটা 35 লিটার। এটা 35 লিটার। দেখতে পারেন এখন আছে ইন্ডিয়া। একটাই রং হয় সাদা, মুদি অন্য রং হয়। চলো চলো, ফ্রিজ আসতেছে আর লিফটে চলে যাচ্ছে না। কি যে অবস্থা আল্লাহ জানে। রে 8 তলায় চলতে তো কঠিন অবস্থা। বাড়ি খায় নাই তো আবার? হ্যাঁ, আপনার তো অভ্যাস আছে, আমার তো উঠতে গেলে তো জান বেড়ে যায়। হ্যাঁ ঢুকবে, দেখে দেখেন বাই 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 লাগছে। আপনি আসেন, হ্যাঁ ওইখান থেকে ঢুকাইলে হবে। কি অবস্থা, বাঁকা হয়ে সোজা হয়ে সব গেল। আর একটু হইলে লিফটে ঢুকা যাইতো না, আসলে না যাইতো না, লিফটে ঢুকানো যাইতো না, বড় তো একটু। থাক, আমি সাইজ করে নেব পরে। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ টেস্ট করে দেবেন নাকি? না এখন এখন দেওয়া যাবে না লাইন, এখন লাইন দেওয়া যাবে না। থাক, আমি পরে সাইজ করে দেব। থাক। ও চাকা কই? এখন ফ্রিজটার চাকাগুলো লাগিয়ে দিচ্ছে। তো চাকাগুলো লাগিয়ে দিলে মানে সুবিধা হবে, তারা সব কিছু আর কি মানে যা যা করে দেওয়ার করে দিবে আর করে দিয়ে রেখে দিয়ে যাবে। আর এই ফ্রিজগুলোর সুবিধা যে চাকা থাকবে, যেখানে খুশি সেখানে খুব সহজে নিয়ে যাওয়া যাবে, পরিষ্কার করা যাবে, এগুলোর জন্য খুব ভালো হবে। আর ফ্রিজটা এবার একটু বড় সাইজে নিয়েছে, আগেরটা একটু ছোট ছিল। আমাদের ফ্রিজটা হঠাৎ করে কারেন্ট মানে বারবার আপ ডাউন করার জন্য নষ্ট হয়ে গেছে। তো ভিতরে জিনিসগুলো নষ্ট হয়ে গেছিলো, প্রথমে বুঝতে পারিনি। তো যাই হোক, এই জন্য বাধ্য হয়ে এখন আমাদেরকে ফ্রিজটা কিনতেই হলো। এই মুহূর্তে ফ্রিজ কেনাটা আমাদের জন্য অনেক টাফ হয়ে গেছে, যেহেতু আমরা চেন্নাই গেছিলাম, ওখানে চিকিৎসা পারপোজ প্রচুর টাকা খরচ হয়ে গেছে, কিন্তু বাধ্য হয়ে এটা এখন কিনতেই হলো। দেশি ফিটিং দেশি ইয়াও তো সিঙ্গারও তো তাই। হ্যাঁ তৈরি করে চায়না ছিল তো ভালো ছিল। চায়নার ফিটিং, তারপরে বেশি ফিটিং আর দিন চায়নার জিনিসগুলো নিয়ে আসতো। ভাঙলো নাকি? ধারাস ধারাস দাগ পড়ছে না এটা?
ঠিক আছে, না পরে আমি সেট করে দেবো। না আমি পরে সাইজ করে নেবো, থাক আপাতত একটু থাক, টেস্টও করার দরকার নেই আর না। দুইটা স্টেবিলাইজার, এই যে এটা হচ্ছে তো স্টেবিলাইজার কিনা হলো এইটার জন্য, এই ফ্রিজটার জন্য এই যে স্টেবিলাইজার কত ইদানিং সুন্দর হলো একেবারে। কারেন্টের খুবই মানে শুরু হচ্ছে, সমস্যা কিছুক্ষণ হচ্ছে। থাকতেছে কিছুক্ষণ থাকে না। ওইটা লাল, এটা হচ্ছে একটু অফ হোয়াইট না। এটা বেশি পাওয়ার হলো ওয়ার্ডের ওয়াট বেশি, পাওয়ার মানে ওয়ার্ড, দামও বেশি নিল। এই যে এখানে ঢুকবে এই 3 প্লাগটা। আর এই যে আরেকটা নেওয়া হলো, এটা ডিপের জন্য নেওয়া হলো। এটা এখন সেট করে ফেললে ভালো। তো ভয়ে আর কি আজকে কিনলাম, কারণ এই ফ্রিজটা কেনার সময় বলছিলই তারা নিতে, কিন্তু আমরা তখন নেইনি। তো এখন তো আমাদের আগের ডিপটা কিন্তু এই কারেন্ট বারবার আসা যাওয়ার জন্যই কিন্তু নষ্ট হয়ে গেল। তো এই ভয়ে এখন আর ভাবলাম যে কয়টা টাকার জন্য ফ্রিজের উপরে করা যাবে না, মানে সেট করবে এই জন্য। তো ফ্রিজ কিন্তু আমি পরে চেঞ্জ করতেও পারি, এইভাবে সেটটা রাখবো না মনে হতে পারে, তখন হবে সেটা পরের ব্যাপার, এটা চেঞ্জ করা যাবেই। এটা আগে ওইদিকে দিতে হবে, একটু স্টেবিলাইজারটা কোণে রাখতে হবে। চাউলের বস্তা আজকেই আসছে, আবার চাউলের এখানেই রাখছো, সব একসঙ্গে হয়েছে। সরাই দিব। এটা বন্ধ করছো না? টাকা আছে না সেটা? না না, এগুলা ফ্রিজের চাকা নাই, ডিপের এগুলাই সুবিধা, যে ডিপের ইয়ে থাকে, কিন্তু অনেক ভারী হয়। তো আমার বর হলো কাপড় চোপড় নেই, আপনারা একটা কাপড় পাঠাবেন। আমার বরের কাপড় থাকে না, আমার বর একটা কাপড় পরে, তারপরে খালি গায়ে থাকে, কি করবো কাজ করতে। ঠিক আছে তাহলে লাগাও নাকি। তো রান্না বান্না করছি, এখানে হলো বেগুন দিয়ে, বেগুন আর টমেটো দিয়ে একটা মানে ভর্তার মতো বানিয়েছে। তো এটা করলাম, রান্না করতে ইচ্ছাই করে না, তবুও আর কি খেতে হবে, তাই কিছু রান্না করতে হবে। তো বুদ্ধি করে এভাবে রান্না করছে। আর এখানে চিংড়ি করলা দিয়ে রান্না করছি, আর মনে হয় মাংস আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমাদের ফ্রিজের এই অবস্থা, এখানে পানি অলরেডি ছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো সেগুলো এখন এই যে নিয়ে আসে, বাথরুমে নিয়ে আসে, পানিগুলো ফেলে দেওয়া হলো। পরিষ্কার করা হচ্ছে। হঠাৎ ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ফ্রিজের সব শুকনো যেগুলো জিনিস রাখছিলাম ওগুলো সব রোদ্রে বের করে দিচ্ছি। কিছু জিনিস ভিজে টিজে শেষ হয়ে গেছে, যে এখানে কিছু চাউল ফেলে দিতে হয়েছে আপচ্ছ, আর এই যে দেখুন কিছু ফেলে দিতেই হয়েছে, ওগুলো মানে রাখার মতো নাই। আর এই যে দেখুন এইগুলো উপরের চাউলগুলো ভিজা, ভিতরের চাউলগুলো একটু শুকনো আছে, মানে কারেন্ট চলে যাওয়ার জন্য ফ্রিজটা আমাদের এরকম হয়েছে, নষ্ট হয়ে গেছে। তো উপরের চাউলটা ভিজা ছিল, ভাবছিলাম যে রোদ্রে দিলে শুকাবে, কিন্তু দেখতেছি যে না, এটা হবে না। তো এখন ভাবতেছি যে উপর থেকে এই চাউলগুলো তুলেই ফেলি, নাহলে এই যে বাকি চাউলগুলো নষ্ট হয়ে যাবে। এই এত বড় মানে কি বলবো, কারেন্ট চলে যাওয়ার জন্য এই অবস্থা হয়েছে। এগুলো এখন রোদ্রে দিচ্ছি আর কি। এই যে আটা, তো এই যে শুকনো জিনিসগুলো তো আজকাল ফ্রিজেই রাখতে হয়, কারণ বাইরে রাখলে পোকা মাকড় ধরে, তো ওই জন্য আমি ডিপেই রেখে দিই। তো হঠাৎ ফ্রিজটা এই যে এরকম হয়েছে, আমি বুঝতে পারিনি প্রথমে, পরে টের পাইছি। তো মিস্ত্রি আরে দেখানো হয়েছে, কিন্তু মিস্ত্রি বলছে যে মানে যে পার্টসটা পরিবর্তন করতে বলছে, ওটা পরিবর্তন করতে অনেক টাকাই লাগবে, একটা নতুন ফ্রিজ কিনাই ভালো।
দেখা যাক, এখন ফ্রিজ এখন কিনতেই লাগবে, মানে ফ্রিজ ছাড়া তো চলবে না। হলো আমাদের ফ্রিজটা। তো এটা লাইট কিন্তু ঠিকই জ্বলতেছিল, ওই জন্য তো আমি বুঝতে পারিনি, কিন্তু ভিতরে এরকম একটা অবস্থা। আর জিনিসপত্রগুলো এখন বের করছে, যে নিচে কেন ভিজে গেছে, এই যে যা ছিল কাঁচা জিনিস সেগুলো সব রক্ত মানে পানি সব বের হয়েছে, আর নিচে রাখছিলাম শুকনো জিনিসগুলো, তো এই জন্য আর কি এরকম অবস্থা হয়ে গেছে। তো এখন ফ্রিজের সব কিছু বন্ধ করে সব বের করে ফেলছি। তো এখন হঠাৎ করে এত বড় একটা ধাক্কা, ফ্রিজটা নষ্ট হয়ে গেল। এখন দেখা যাক, একটা ফ্রিজ আবার কিনতেই হবে, কারণ এটা না কিনে উপায় নেই। কারেন্ট চলে যাওয়ার জন্য এরকম একটা অবস্থা হয়েছে আমাদের।